যে নিয়ে আসলাম আজ ফিলিপস ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ফিলিপস ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার। আপনাদেরকে আজকে আমি ফিলিপস হেয়ার ড্রায়ার একটা মডেল দেখাচ্ছি। এটা খুবই পপুলার মডেল, খুব ভালো চলে মডেলটা। এই মডেলটা হচ্ছে ফিলিপসের HP8108। এটা খুব এক ভালো ব্র্যান্ড। এটা ওয়াট হবে 1000 ওয়াট। এটা অফ হোয়াইটের ভিতর হবে, যে আমি আপনাকে আগে দেখাচ্ছি। ফিলিপস হেয়ার ড্রাই খুবই সুন্দর একটা মডেল, আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন। আমি এখন আপনাকে খুলে দেখাচ্ছি। এটা ওয়াট হবে 1000 ওয়াট। জি, এর একটা ম্যানুয়াল বুক থাকবে। এটা হবে অফ হোয়াইটের ভিতরে, আর এখানে কালারটা থাকবে হালকা গোলাপি, না ঠিক হালকা গোলাপি। এটা দেখতে খুবই সুন্দর। এটা হবে টু পেনের ভিতর। এটাও হোল্ডিং করতে পারবেন সুন্দর করে। এটা মিডিয়াম, লো, হাই তিনটা স্টেপে আপনি হেয়ার ড্রাই করতে পারবেন। লো, মিডিয়াম, হাই, 1 2 3। এটা ওয়াট হবে হলো আপনার 1000 ওয়াট। খুবই সুন্দর, হোল্ডিং করতে পারবেন, সুন্দর সহজে ক্যারি করতে পারবেন। আপনার খুব ইজিলি চুল শেখাতে পারবেন। এটা একটা নোজ আছে, এটা নোজটা লাগালে আপনার বাতাসটা আরো সুন্দর। এটা খুব ভালো চলে আমাদের এই ব্র্যান্ডটা। এই মডেলটা ফিলিপসের খুবই পপুলার একটা মডেল, দেখতে অনেক ফ্যান্সি সুন্দর। এভাবে ওয়াশ করতে পারবেন, সুন্দর। এটা আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার টুবেন হবে, তারটা অনেক সুন্দর ব্র্যান্ডের প্রোডাক্ট। এক নম্বর ফিলিপসের অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন। এই মডেলটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো আপনারা নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে হোম সার্ভিসটা দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। এবং ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আপনারা কিছু অ্যাডভান্স করতে হবে, ডেলিভারির যেটা অপশনটা আর কি। বুকিং করলেই আমরা হোম ডেলিভারি করে দেবো এবং প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা দিতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং খুবই পপুলার মডেল। এটা খুব সুন্দর চলে, 1000 ওয়াটের ভিতর, খুবই সুন্দর। ওকে, আচ্ছা বলতে আপনারা নিলে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।